চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই সর্দি কাশি দূর করার কিছু ঘরোয়া উপায় সম্পর্কে। বন্ধুরা, দুধ যে কোনো বয়সের জন্যই সমান উপকারী। 1 গ্লাস গরম দুধের মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজেই সংক্রমণ রোধ করে, ফলে সর্দি কাশি থেকেও রেহাই পাওয়া সম্ভব। এরপরে যে খাবারটি খাবেন সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ঘরোয়া উপায়ে, সেটি হচ্ছে আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়ি মেলা ভার। আদা কুচি করে গরম জলে বা চায়ে সেটিকে ফুটিয়ে আপনি পান করতে পারেন। এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। সর্দি কাশি দূর করতে মধু, দারচিনি এবং লেবু মেশান একসঙ্গে। এই সিরাপ কার্যকরভাবে সর্দি এবং কাশি নিরাময় করে। তাহলে কিভাবে মধু, দারচিনি ও লেবু খাবেন, কি নিয়মে খেলে আপনারা সর্দি কাশি থেকে খুব দ্রুত মুক্তি পাবেন সেটি জেনে নিন। আধা চা চামচ মধুতে কয়েক ফোঁটা লেবুর রস এবং অল্প একটু দারুচিনি গুঁড়ো মেশান। সর্দি কাশি সারাতে দিনে 2 বার এই মিশ্রণটি খান। বয়স্ক অনেক মানুষ এখনও ঠান্ডা লাগার প্রতিকার হিসাবে বাজার চলতি ওষুধের চেয়ে এই মিশ্রণের উপরেই ভরসা করে থাকেন। এছাড়াও সর্দি কাশি দূর করার জন্য গোলমরিচ আমাদের ভীষণভাবে সাহায্য করে। গরম জলে 1 চা চামচ গোলমরিচের গুঁড়োর সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে 15 মিনিট রেখে দিন। গোলমরিচের দানা নিচে জমা হলে সেই জলটিকে ধীরে ধীরে পান করুন। অতি দ্রুত ঠান্ডা লাগা থেকে আপনি মুক্তি পাবেন। সর্দি কাশি ঠান্ডা লাগা দূর করার আরেকটি ঘরোয়া টোটকা হলো বন্ধুরা, 1 কাপ জলে কয়েকটা তুলসী পাতা ও আদা কুচি ফেলে ফোটাতে থাকুন। জল ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এবার ওই জলটি দিনে অন্তত 2 বার পান করলে সর্দি কাশি সহজেই দূর হবে। বন্ধুরা, রসুন আমাদের সর্দি লাগা ঠান্ডা কাশি দূর করতে ভীষণভাবে সাহায্য করে। 4-5 কোয়া রসুন ঘিয়ে নেড়ে নিয়ে গরম থাকতে থাকতে খেয়ে নিন, তেও উপকার পাবেন, আপনি আরাম পাবেন। পেঁয়াজের রস কাশি নিরাময় করে, এটি হয়তো অনেকেই জানেন না। পেঁয়াজের রস করে তাতে মধু দিয়ে খেতে পারেন আপনি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই টোটকাটি পালন করুন, আপনারা উপকার পাবেন এবং সহজেই সর্দি কাশির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।